সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দীর্ঘদিন ধরে কাশিতে ভুগতেছেন অর্থাৎ অনিয়ন্ত্রিত কাশি রয়েছে তাদের জন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে এলো জেফাপিক্স 45 মিলিগ্রাম। আর এই জেফাপিক্স ট্যাবলেটে থাকে জেফাপিক্সান 45 মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, জেফাপিক্সান এটি প্রস্তুত করা হয় আইএনএন হিসাবে। এটি জেফাপিক্সান হলো P2X3 রিসেপ্টরের একটি সিলেক্টিভ অ্যান্টাগনিস্ট। P2X3 ধারণকারী রিসেপ্টরগুলো পিউরিনার্জিক রিসেপ্টর পরিবারের অন্তর্ভুক্ত এবং এটিপি নির্ভর আয়ন চ্যানেল, যা শ্বাসনালীতে ভেগাস স্নায়ুর সংবেদনশীল সি ফাইবারে অবস্থিত হয়ে থাকে। প্রদাহ বা রাসায়নিক জ্বালাপোড়ায় প্রক্রিয়া হিসাবে সি ফাইবার সক্রিয় হয়। প্রদাহজনক অবস্থায় এটিপি শ্বাসতন্ত্রের অর্থাৎ শ্বাসযন্ত্রের মিউকুলাস কোষ থেকে রিলিজ হয়ে থাকে। P2X3 রিসেপ্টরের সাথে এক্সট্রা সেলুলার এটিপি এর বাইন্ডিং সি ফাইবার একটি ড্যামেজ সিগন্যাল হিসেবে গ্রহণ করে এবং কাশির উদ্দীপন এর কারণে অনুভূত হয়ে থাকে। জেফাপিক্সান P2X3 রিসেপ্টরের এটিপি মধ্যস্থতামূলক সক্রিয়করণকে ব্লক করে, যা দীর্ঘস্থায়ী কাশির জন্য দায়ী বলে মনে করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার জেফাপিক্স ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। জেফাপিক্সান 45 মিলিগ্রাম ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য অনিয়ন্ত্রিত দীর্ঘস্থায়ী যাদের কাশি রয়েছে বা ব্যাখ্যাতীত দীর্ঘস্থায়ী কাশি, যার কোনো ব্যাখ্যা হয় না, অর্থাৎ কোনো কারণ ছাড়া বা কারণবশত ব্যাখ্যাবশত বা অব্যাখ্যাবশত অর্থাৎ দীর্ঘস্থায়ী কাশি হয়ে থাকে। এই দীর্ঘস্থায়ী কাশি সারানোর জন্য জেফাপিক্স 45 মিলিগ্রাম ট্যাবলেটটি নির্দেশিত। জেফাপিক্স ট্যাবলেটটি খাওয়ার মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে একটি 45 মিলিগ্রাম ট্যাবলেট মুখে দিনে 2 বার খেতে হবে। এটি খাওয়ার আগে এবং খাওয়ারের পরে দুভাবেই খাওয়া যায়। জেফাপিক্স এর প্রতি নির্দেশনা। জেফাপিক্সান এর প্রতি যারা অতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। জেফাপিক্স এর স্তন্যদানকালে ব্যবহার এবং গর্ভাবস্থায় এর ব্যবহার। গর্ভাবস্থায় মহিলাদের মধ্যে জেফাপিক্সান এর ব্যবহারের স্টাডি এখনও প্রতিষ্ঠিত নয়। সতর্কতামূলক পরিমাপ হিসেবে গর্ভাবস্থায় এবং গর্ভনিরোধক ব্যবহার করে না এমন মহিলাদের জন্য জেফাপিক্স ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। মায়ের দুধে জেফাপিক্সান আছে কিনা, দুধের গঠনকে প্রভাবিত করে কিনা বা দুধ খাওয়ানো শিশুদের উপর প্রভাব ফেলে কিনা তা এখনও পর্যন্ত ক্লিনিক্যালি প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ এখনও রিসার্চ হয়নি। প্রাণীর ওপর এর গবেষণায় দুধে জেফাপিক্সান এর শনাক্ত করা হয়েছে, অর্থাৎ জেফাপিক্সান মায়ের দুধের সাথে মিশ্রিত হয়, তাই এটি ব্যবহারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে জেফাপিক্স এর ব্যবহার। 18 বছরের কম বয়সী রোগী অথবা শিশুদের ক্ষেত্রে জেফাপিক্সান এর সুরক্ষা বা কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত নয়, তাই 18 বছরের নিচে যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি এখন ব্যবহার করা যাবে না। সো বন্ধুরা, চলুন এবার জেফাপিক্সান অর্থাৎ জেফাপিক্স 45 মিলিগ্রাম ট্যাবলেট এর দাম সম্পর্কে জেনে নিই। এর প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 35 টাকা করে এবং প্রতিটা বক্সে থাকে 20 টাকা করে ট্যাবলেট এবং এক বক্স ট্যাবলেটের দাম হচ্ছে 700 টাকা। সো বন্ধুরা, জেফাপিক্সান অর্থাৎ জেফাপিক্স সম্পর্কে বিস্তারিত আরও কোনো কিছু জানাতে থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।